যার কথা বলছি সে তুমি। হ্যাঁ, তুমি আমার বাল্যকালের সেই বন্ধু ধৃতিকণা। নিঃসঙ্গ ঘরে তুমি ছিলে আমার প্রিয় গ্রন্থের নীলক্ষেত। জ্যোৎস্না ধোয়া প্রচ্ছদ জুড়ে একটি বঙ্কিম রেখায় প্রণয়ের জলপ্রপাত। অকস্মাৎ কিশোরী থেকে ধীরে ধীরে মাটি ঘেঁষে চলে যাওয়া শাঁড়ির আঁচলে আমি একটি চাবি বেঁধে দিয়েছিলাম। মনে আছে, অনেক আগে আগে বলতে মাকে ফাঁকি দেয়ার বয়সে তোমার মুখের মুখর শব্দ, বিশেষ করে শৈল্পিক ঠোঁট আর বুক থেকে তুলে নেয়া আলতো চুম্বন খোপার নিচে, ওই যে যেখানে কোমল রোমের সোহাগ, সেখানে মধ্যরাতে চুপচাপ অন্ধকারে রেখে দিতাম। ভাবতাম, এ আমার ভালোবাসার দেশ। আজ তোমার অনুপস্থিতিতে জানতে ইচ্ছে করে, চোখের সামনে দিয়ে কোনো প্রিয় মুখ সত্যি কি দূরে চলে যায়, পুরোপুরি হারিয়ে যায়, নাকি অনুভবে থাকে। কিংবা ধরো, বিষণ্ণ সুন্দর হাসিতে তুমি যেমন আমাকে না বলে হুট করে চলে গেলে, তখন কি ভাবতে ইচ্ছে হয়নি এতদিনকার চেনা জানা চোখ জীবন মরণ হয়ে একদিন তোমাকে ভাবাবে? দিগ্ভ্রান্ত নাবিক দেখেছ, সে কি বিলুপ্ত হয়, নাকি ভেসে ভেসে জীবন কাটায় অল্প হলেও কিছুটা জলের ভালোবাসায়? তুমি কি ভাবতে পারো, অখণ্ড বিচ্ছেদের প্রেমে নির্ঘাত আমি এখন কি ভাবছি? থাক, ভাবতে হবে না, সুতো কাটা ঘুড়িকে উঠতে দাও। কারো উঠোনে যখন পড়বে, অন্তত সে অপেক্ষা করবে না, যেমন তুমি নিঃসঙ্গ করেছ একটি মগ্ন জীবনের ইচ্ছে। তখন তুমি ছোট ছিলে, দুহাত উপরে তুলে বলতে, জামাটি পরিয়ে দাও। তোমাকে দেখতাম, খুব করে দেখতাম, এলোমেলো হয়ে যেত আমার সম্পর্ক বোধ। শ্যামলার শরীরে ঢলে পড়া হালকা রোদ দেখতে দেখতে তোমার স্কুলের বেলা বয়ে যেত। তাতে কি, প্রত্যেক দিন তোমাকে কবিতা পড়ে শোনাতাম। সারমর্ম বলতে গিয়ে কি সব বলতাম মনে নেই। মনে হতো এ এক ধরনের যুদ্ধ জয়। সম্ভবত তখন তুমি সূর্যোদয়ে প্রথম পাখির ডাক বুঝতে শিখে গেছ। চোখ নামিয়ে নিজেকে একটু দেখে নিতে, মাঝে মাঝে উঠে আসা কামিজের কাপড়ে হাঁটু ঢাকতে, আর চোখে তাকে না বলা কথা জমিয়ে রাখতে, ফুটি ফুটি কুড়ির মতো বুকের ভেতর। মধ্যবয়সে এসে কাঁচা স্মৃতিগুলো শিশুর অস্পষ্ট উচ্চারণের মতো, যা আমার ভেতরে হুলস্থুল সৃষ্টি করেছে। সীমাহীন দূরত্বে আমি এক ধরনের বৃষ্টির শব্দ শুনতে পাচ্ছি, যা আমাকে নির্লজ্জ করে তুলছে। সাধ্যের বাইরে চলে যাচ্ছে প্রথম বৃষ্টিতে ভেজার স্মৃতি। আড়ষ্টতা কাটিয়ে
বয়স তখন দ্বাদশীতে। হঠাৎ বিদ্যুৎ চমকে উঠলে তুমি আমাকে জড়িয়ে ধরেছিলে। কতক্ষণ ধরেছিলে মনে নেই। মনে আছে আমি আত্মসমর্পণ করেছিলাম। আমাকে বন্দি করেছিলে তোমার কচি বুকের কবিতায়, যে কবিতার গভীরে একটি স্রোতস্বিনী নদী ক্রমশ এগিয়ে যাচ্ছিল সমুদ্র থেকে সমুদ্রের ভেতরে। হয়তো সেই সমুদ্রে এখন আর ঢেউ নেই। একটু মনে করো, চাঁদের পরিবর্তে নদীতে শঙ্খচিলের যে ঠোঁট ছোঁয়া জল, তা তোমার গায়ে ছিটিয়ে দিতে তুমি বলেছিলে, এর চেয়ে গলে পড়া জ্যোৎস্নার আলো ঢের ভালো ছিল। ঝিঝির ডাকের সাথে মিশে যেত আমাদের কথা। সন্ধ্যা তারার আলোয় লেখা হতো কুলে মাথা রেখে একটি আদরে কবিতা। একটু ঝুঁকে চোখে চোখ রেখে আঁকা হতো স্বপ্নের নদী শীতের রোদ্দুর। তারা ভরা আকাশ কখন পাহাড়ের ঢালে অস্ত গিয়েছিল মনে নেই। মনে আছে শঙ্খচিলের প্রেম, মনে আছে গায়ে ছেটানো জলে তোমার ভ্রু ডানা উঠছিল নিঃসীম আকাশে। এখনো আকাশ দেখি, এখনো মুখস্থ করি বাল্যকালের থেকে বর্তমান মধ্য বয়স। একটি যোগ্য শব্দে সেই তুমি এখন কেমন যুবতী, নাকি সন্তান সন্ততি স্বামী নিয়ে চমৎকার রমণী, খুব জানতে ইচ্ছে করে। তোমার অবিশ্বাস্য মনে হবে, ভাববে সেই কবে স্বপ্ন আঁকা দুটো মানুষের বিশ্বাস তা কি এখনো প্রার্থনায় মগ্ন? এখনো কি চোখের ভাষায় হাত তুলে জামা পরবার কথা, কিংবা কিছুক্ষণ ঝড়ের পরে অগোছালো শরীর গুছিয়ে গভীর বিশ্বাসে একটি প্রাণবন্ত চুমু দেয়া? বোঝো না কেন দুঃখের কথায় সুখ দীর্ঘ হয়, সব মনে থাকে। জানো, আমি এখনো চুমু দিই একজন যাচিত মাধবীকে। কথা বলতে সে যেন আস্তে করে বলল, জানি, সব জানি, কিচ্ছু হয়নি। জানালায় চেয়ে দেখো, হাজার শব্দাবলীর মাঝে জোনাকির আলোয় জেগে আছি আমি, জেগে আছো তুমি। আষ্টে পৃষ্ঠে মুগ্ধ চুম্বনে জেগে আছে পরিণত কবিতার মুখ। ফুটিবে না আশার আলোক রে।